হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমি না খুব ভালো আছি। আর দেখো মিঠু কি করছে। ও বেটা দেখছো? আর এখন বাজে দুপুর 3টে। তো 3টের থেকে আর আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, কোজাগরি লক্ষ্মী পুজো। তো লক্ষ্মী পুজো করে এলাম, ঠাকুর এসেছিলো, পুজো দিয়ে এলাম। আর একটুখানি খেয়ে আর এই শুয়েছি। তো মিঠু এসে হাজির। মিঠু তো দুপুরবেলায় আমার সঙ্গেই থাকে। এতক্ষণে দেখো মোবাইল দেখছিল, মোবাইলগুলো ঢাকা দেওয়া আছে, মোবাইল খুঁটছে বলে ঢাকা দিয়ে দিয়েছি। আর এই দেখো এতক্ষণ দেখছিল মোবাইল, তারপর আর ওর দেখতে ইচ্ছে করছে না, তখন ও দেখছি ওখানে মোবাইল চলছে আর মিঠু এখানে আমার কাছে বসে আছে। সেই জন্য মোবাইলগুলো এখন বন্ধ করে ওখানে রেখে দিয়েছি। আর তো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখতে শুরু করো। আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো মিঠু, ও কিন্তু এরকমই করে এখানে শুয়ে শুয়ে। আমি বুঝতে পারছি না ক্যামেরাটা কীভাবে করা আছে। আমি তাকাচ্ছি এদিকে, আমার মনে হচ্ছে টাকাটা উপর দিকে যাচ্ছে, কি জানি ক্যামেরাটা কী করা আছে। ওরে বেটা লাগছে রে বেটা। মিঠুর অনেক নখ হয়ে গেছে, অনেক নখ, নখগুলো ইচ্ছে দেয় না মিঠু। তো কী জানি টাকাটা তো হচ্ছে না। তো ক্যামেরাটা কী করা আছে কিছুই বুঝতে পারছি না। মনে হচ্ছে যেমন আমি অন্ধলোকের মতো উপর দিকে তাকিয়ে আছি, ক্যামেরা হচ্ছে সামনে আর আমি তাকাচ্ছি যেন উপরে। মিঠু, ও বেটা, মিঠু বেটা, মিঠু মিঠু ভালোবাসে তোমাকে। মিঠু আমাকে খুব ভালোবাসে, মুখটা মুখের কাছে এনে এনে তখন থেকে ভালোবাসছিল। হ্যাঁ বেটা মিঠু, ও বেটা মিঠু, দেখি বেটা, দেখি বেটা। কি করবে, কি করবে শোনা? বলো বলো, আমাদের ভিডিওগুলো দেখো। তোমরা ভিডিওগুলো দেখছো না, আমাদের ভিডিওগুলো, হ্যাঁ আমরা ভিউজ পাচ্ছি না, ভিডিও তোমরা কেউ দেখছো না, আমাদের ভিডিওতে ভিউজ আসছে না, মিঠুকে কেউ দেখছো না তোমরা গো। অনেকদিন পর আসছে, এবার তো ভিডিওগুলো তোমরা দেখো। আমার সোনাটাকে তোমরা দেখবে। এই দেখো, আচ্ছা আ বেটা। মিঠু বেটা ভালোবাসতো, বেটা ভালোবাসতো সোনা। এ বিট্টি, এ বিট্টি, এ বিট্টি, এ বিট্টি, এ বিট্টি, এ বিট্টি, মিঠু বেটা, বিট্টি, এ বিট্টি। সবাইকে বিট্টি বিট্টি বলছে, মিঠু কথা শুনছে না। না বেটা, এ বিট্টি সবাইকে বিট্টি বিট্টি করে, মামি মামি সবাইকে বলে নাকি বেটা? না বেটা, আর বেডশিটটা ভালো করে পাতাও হয়নি, জানো তো। এই দেখ এ বিট্টি বিট্টি,
বিট্টিকে বিট্টি, এ বিট্টিকে বিট্টি। মোবাইলটা যত দূরে রাখছে তত দূরে বিঠে যাচ্ছে। হ্যাঁ বেটা, না। अरे बेटा, मिठू बेटा, मिठू बेटा, मिठू बेटा। ক্যামেরা দেখলে মিঠু কথা বলতে অনেক ইচ্ছে করছে। बिट्टी ए बिट्टी मिठू তো চলো ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে এইভাবে করতে করতে। বেটা শোনা, ও মোবাইলের সামনে যায়। मिट्टू चुन्ना, मिट्टू चुन्ना, सोना बेटा, सोना बेटा, मिठू बेटा, मिठू बेटा। ए बिट्टी, बिट्टी का बिट्टी, ए बिट्टी, बिट्टी का बिट्टी। একটু পড়ে যাবে নিচে আয়। এদিকে এদিকে সামনে নিয়ে আসছে আর মোবাইলটা। ও বাবা রে, নখ দিয়ে দেখছি, দেখো নখ দিয়ে উঠে মিঠু আসে। তো চলো ভিডিওটি এই দেখা পড়ে আর শেষ করবো ভিডিও। ভিডিওটা শেষ করবে রে সোনা, ভিডিওটা শেষ করবে সোনা। উঠে এসে এখানে বসে গেছে, উড়ে এসে হাতের মধ্যে দেখছো, দেখো কোন হাতে উড়ে গেছে। দেখো এবার দেখবে ডান হাতে উড়ে আসছে। এ বিট্টি কা বিট্টি, ও বিট্টি কা বিট্টি। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। নমস্কার, ভালো থেকে সুস্থ থেকে সবাইকে ভালো রাখবে। দেখাবে নেক্সট নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ছোট্ট করে দিলাম, এখানেই শেষ করছি। ভিডিও বলো বাই।